সালামু আলাইকুম। তোমাদের আজকে অনুপ্রস্থ তরঙ্গ ও অনুদৈর্ঘ্য তরঙ্গের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে সর্বপ্রথম অনুপ্রস্থ তরঙ্গ আর অনুদৈর্ঘ্য তরঙ্গের একটা সংজ্ঞা দিয়ে নেব, ঠিক আছে? আর ওই সংজ্ঞা থেকে দেখবে যে অনেকগুলো পার্থক্য আমরা বের করতে পারবো। তো দেখো, অনুপ্রস্থ তরঙ্গ আসলে কি বলে, এটা একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে, তাহলে দেখবে খুব সহজ হয়ে গেছে পার্থক্যটা বের করার। যে তরঙ্গ মাধ্যমের কণাগুলো সমকোণে অগ্রসর হয় তাকে অনুপ্রস্থ তরঙ্গ বলে। সমকোণে অগ্রসর হয় বলতে, দেখো এই যে আমরা প্রথম দিন যেটা শিখছিলাম, এইভাবে সমান কোণ নিয়ে সামনের দিকে অগ্রসর হয় আর কি। আর অনুদৈর্ঘ্য যে তরঙ্গটা, সেটা হলো সমান্তরালে অগ্রসর হয়, মানে যেমন স্প্রিং এর তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে? এখানে সংকোচন প্রসারণ হতে পারে, আবার সংকোচনও হতে পারে, প্রসারণও হতে পারে, এরকম। যে তরঙ্গ মাধ্যমের কণাগুলো সমান্তরালে অগ্রসর হয়, মানে সরলরেখা বরাবর অগ্রসর হয়, কোনো ওয়েভটা সৃষ্টি হয় না আর কি এখানে। তো দেখো, এরপর দ্বিতীয় যে পার্থক্যটা, সেটা হলো মাধ্যমের তরঙ্গ শীর্ষ ও তরঙ্গ পাদ নিয়ে গঠিত। এটা দেখো তরঙ্গ শীর্ষ, এটাকে বলা হয় তরঙ্গ শীর্ষ, আর এটাকে বলা হয় তরঙ্গ পাদ। যেমন এখানে এটাকে বলা হচ্ছে তরঙ্গ শীর্ষ, আর এটা হচ্ছে তরঙ্গ পাদ। আর অনুদৈর্ঘ্য তরঙ্গটা হলো সংকোচন ও প্রসারণের মাধ্যমে ঘটে। যেমন এখানে সংকোচন ঘটছে আর এখানে প্রসারণ ঘটছে। এবার প্রসারণ সংকোচন বা সংকোচন প্রসারণের মাধ্যমে ঘটে, ঠিক আছে? তো উদাহরণ হিসেবে যেটা দেব সেটা হলো পানির তরঙ্গ, বেতার তরঙ্গ, এই ধরনের তরঙ্গ সৃষ্টি করে আর কি, ঠিক আছে? আর স্প্রিংয়ের তরঙ্গটাই শুধু অনুদৈর্ঘ্য তরঙ্গ সৃষ্টি হয়। আর আরেকটা পার্থক্য আমরা সংজ্ঞা থেকে দিতে পারি, এটা হলো কি সমকোণে অগ্রসর হয়েছিল, সমকোণে সামনের দিকে অগ্রসর হয়। আর এটা কি হয়, সমান্তরালে অগ্রসর হয়, ঠিক আছে? তাহলে আমরা 4টা পার্থক্য বের করতে পারবো। যদি অনুধাবনমূলকে আসে তাহলে 2টা পার্থক্য দিবে, যদি গয়ে আসে তাহলে 3টা পার্থক্য দিবে। 4টা মনে রাখার চেষ্টা করবে, তাহলে অবশ্যই 3টা লিখতে পারবে আর কি তোমরা পরীক্ষায়। তাহলে কি, প্রথমটা হলো সংজ্ঞা, দুটারই সংজ্ঞা দিয়ে নিবে। তারপরে 2 নাম্বারটা কি, তরঙ্গ শীর্ষ তরঙ্গ পাদ নিয়ে গঠিত, আর এটা সংকোচন ও প্রসারণের মাধ্যমে ঘটে, ঠিক আছে? আর এটা হলো পানির তরঙ্গ, বেতার তরঙ্গ, শব্দ তরঙ্গ, এগুলো হতে পারে। আর অনুদৈর্ঘ্য তরঙ্গটা হলো স্প্রিং এর তরঙ্গ, আর এটা কিভাবে অগ্রসর হয়, সমকোণে অগ্রসর হয়, আর এটা হলো সমান্তরালে অগ্রসর হয়। যেমন এরকমভাবে যদি অঙ্কনটা করি আমি, তাহলে দেখো সমান্তরালে অগ্রসর হচ্ছে, ঠিক আছে? এই বিষয়টা আর কি। তো যাই হোক, আশা করি ভালো লাগছে। ভালো থাকো সবাই। আল্লাহ হাফেজ।